হ্যালো গাইজ, আজ আমি কথা বলবো এসএসডি নিয়ে। এসএসডি সম্পর্কে আপনারা অনেকেই জানেন, কিন্তু আজ আমি আপনাদের এসএসডিটা কিভাবে আপনাদের ল্যাপটপে লাগাবেন সেই বিষয়টা নিয়ে কথা বলবো। এসএসডি ফুল মিনিং হচ্ছে সলিড স্টেট ড্রাইভ। আমি আজকে 240 জিবির একটি ট্রান্সেন্ডের এসএসডি নিয়ে এসেছি। এই এসএসডিটি আমার ল্যাপটপে লাগাবো। কিভাবে লাগাতে হয় সেটাই আজ দেখাবো। তবে এসএসডি সম্পর্কে যারা জানেন না তাদের বলছি, স্পিডের দিক থেকে হার্ড ডিস্কের থেকে এসএসডি অনেক এগিয়ে। আপনার ল্যাপটপ বা ডেস্কটপ যদি স্লো কাজ করে তাহলে বুঝবেন হার্ড ডিস্কটি চেঞ্জ করে যদি এসএসডি লাগান তাহলে এটির স্পিড অনেক বেড়ে যাবে। আজ আমি দেখাবো কিভাবে সাটা এসএসডিটি আপনার হার্ড ডিস্কের বদলে আপনার ল্যাপটপে লাগাবেন। টেক এন্ড গ্যাজেটের পক্ষ থেকে আমি আছি শুভ হাসিব। চলুন শুরু করা যাক। সবসময় খেয়াল করবেন আপনার ল্যাপটপে এই অংশটি আছে কিনা। যদি এই অংশটি না থাকে তাহলে আপনার ওই ল্যাপটপে হাত দেওয়ার কোনো দরকার নেই। আপনি যদি প্রফেশনাল না হয়ে থাকেন তাহলে ভিতরের কোনো কিছু ড্যামেজ হয়ে যেতে পারে, তখন আপনার ল্যাপটপটি খারাপ হয়ে যেতে পারে। এরকম চেম্বারটি যদি দেখতে পান তাহলেই সেই ল্যাপটপটি খুলবেন, আর যদি এরকম চেম্বার না থাকে সেটা খুলবেন না, কারণ এই চেম্বারেই হার্ড ডিস্ক থাকে। প্রথমে এনশিওর হয়ে নেবেন আপনার ব্যাটারিটি খোলা আছে কিনা। অবশ্যই আপনার ব্যাটারিটি খুলে নেবেন। আমি আমার ব্যাটারিটি খুলে নিচ্ছি। ব্যাটারি খুলে নেওয়ার পরে আপনার এখানে যে স্ক্রুগুলি থাকবে এই স্ক্রুগুলি খুলে নিতে হবে। আমার এখানে দুটি স্ক্রু লাগানো আছে। স্ক্রু খুলে নেওয়ার পরে খুব সাবধানে এই অংশটিকে আপনার খুলে ফেলতে হবে। সুন্দর মতো খুলে গেছে। এখন খেয়াল করুন, এই অংশে থাকে র্যাম, এখানে ওয়াইফাই অ্যাডাপ্টার, আর এখানেই থাকে হচ্ছে হার্ড ডিস্ক। এই হার্ড ডিস্কটি খুলেই আমরা এসএসডিটি লাগাবো। এখানে খেয়াল করবেন কোন নাটগুলি খুললে হার্ড ডিস্কটি খুলে যাবে। আমার এখানে একটি নাট লাগানো আছে, স্ক্রুটি খুলে ফেলছি। খুব সাবধানে এভাবে খুলে ফেলবেন। আমার এখানে 500 জিবির একটি হার্ড ডিস্ক লাগানো ছিল। আমি এটার পরিবর্তে 240 জিবির একটি এসএসডি লাগাবো। হার্ড ডিস্ক থেকে ফ্রেমটি আলাদা করার জন্য ফ্রেমে থাকা নাটগুলো খুলে ফেলতে হবে। আমি খুব সাবধানে স্ক্রুগুলোকে খুলে নিচ্ছি। দেখুন, ফ্রেমটি আলাদা হয়ে গেছে। এখন আমি ট্রান্সেন্ডের 240 জিবি এসএসডিটি লাগাবো। সাবধানে এসএসডিটি খুলে নিতে হবে। এসএসডিটি খোলা হয়ে গেছে। এখন আমি এটা ফ্রেমে লাগিয়ে নিব। যেভাবে স্ক্রুগুলি লাগানো ছিল আগেরটায় সেভাবেই আমি আবার লাগিয়ে নেব। বর্তমানে নতুন যে ল্যাপটপগুলি পাওয়া যাচ্ছে বেশিরভাগ ল্যাপটপে এসএসডি বিল্ট ইন থাকে। তো আপনার যদি না থাকে তাহলে এই প্রসেসে আপনি এসএসডিটি লাগিয়ে নিতে পারেন। ফ্রেমটি লাগানো হয়ে গেলে খুব সাবধানে আবার যেভাবে খুলেছিলেন সেভাবে আবার লাগিয়ে নিতে হবে। এনশিওর হন সঠিকভাবে লাগানো হয়েছে কিনা। এবার আগের মতোই স্ক্রুগুলিকে আবার লাগিয়ে দিতে হবে। ব্যাটারিটিও আগের অবস্থায় লাগিয়ে নিন। আমার এসএসডিটি লাগানো হয়ে গেছে। আমার ল্যাপটপে এসএসডি লাগানো শেষ। দেখলেন কিভাবে আসলে খুব সহজে এসএসডিটি লাগানো যায়। এখন এটার ভিতরে উইন্ডোজ সেটআপ দিলেই এটি কমপ্লিট হয়ে যাবে। উইন্ডোজ ইনস্টল কিভাবে দিতে হয় সেটা যে কোনো একটি ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন। তবে আমি চেষ্টা করব পরবর্তীতে উইন্ডোজ সেটআপের একটি ভিডিও দেওয়ার জন্য।
ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। আমি চেষ্টা করব প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই করার। ধন্যবাদ সবাইকে।